আমার যারা ফলোয়ার বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে বা হোমিওপ্যাথি নিয়ে জানার আগ্রহ রয়েছে তাদের জন্য এই ভিডিওটি দিচ্ছি। তবে এই ভিডিওটি করবার আগে দুটো কথা বলেই নিতে হয়। যার ভিডিও দিচ্ছি উনি হলেন আমার বাচ্চা বয়সের শিক্ষক ছিলেন। আমি ফেসবুকে লিখেওছিলাম ওনার সম্বন্ধে যে উনি আমার কাছে চিকিৎসা নিতে এসেছিলেন, কিন্তু সেই সময় যার জন্য তিনি আসলেন একটি অ্যাকুট কন্ডিশন, আর এই অ্যাকুট কন্ডিশনের জন্যই আজকে ভিডিওটি করা। যে এই অ্যাকুট কন্ডিশনে এই ধরনের একটা প্রেসক্রিপশন করে যে রোগের আরাম পাওয়া যায় সেটাই জানানোর জন্য এই ভিডিওটি। অ্যাকুট কন্ডিশনটা কি না, উনি এসেছিলেন কাশির জন্য এবং গায়ে প্রচণ্ড চুলকানির জন্য। কী ছিল একটু যদি আপনি বলেন। আমি তো রাতে ঘুমোতে পারতাম না, এই কাশি মানে এত ফুসফুসে কাশি আমার হতো রাত্রিবেলা, ঠিক ঘুমের সময়তেই মানে শুলে পড়েই প্রচণ্ড কাশি। আর এই হাত আর পিঠ এই দুটো মানে দুটো জায়গায় এত চুলকাতো, মানে হয়রান হয়ে যেত, সারা রাত্রি ঘুম আমার হতো না। তারপরে আমি দেখলাম যে না, এ তো আর উপায় নেই। তা আমি আসলাম অভির কাছে দেখাতে। তো দেখানোর পরে আমাকে যেদিন ওষুধ দিল তারপরের দিনই সাগর মেলাতে যাওয়ার ডেট ছিল। তো ওষুধ দেওয়ার পরে তো সাগর মেলায় চলে গেল, কিন্তু আমি ওষুধ নিয়ে চিন্তা করলাম যে সাগর মেলায় চলে গেল, যদি বেড়ে যায় তো আমি কি করব। তো যা হোক, মানে এটা মিরাক্কেল ঘটনা যে আমি ওষুধ খাওয়ার দুদিনের মধ্যে আমি দেখছি আমার কাশিটা অদ্ভুতভাবে কমে গেল এবং চুলকানিটাও সাথে সাথে কমে গেল। মানে চুলকায় কিন্তু খুবই অল্প, সেটা মানে খুব পীড়াদায়ক নয়। আমার ঘুমটা প্রতিদিনই রাত্রিবেলা যে ডিস্টার্বটা হচ্ছিল সেইটা আমি নিশ্চিন্ত মনে ঘুমোতে পারছি। আসলে এই যে ঘুম ডিস্টার্ব হচ্ছিল কাশির জন্য এবং গায়ে যে ইচিং ভাব ছিল, রাত্রিবেলা হলে প্রচণ্ড চুলকাতো, উনি কষ্ট পেতেন। এবার তাকে এই ওষুধ দেওয়ার জন্য দু তিনটি সিমটমসের উপরে যে কনস্টিপেশন ছিল, ওনার স্টুল ঠিক মতন বাউল মুভমেন্টস ঠিক ছিল না, কনস্টিপেশন ছিল। আর কি ছিল না, স্পন্ডিলাইটিস ঘাড়ে যে ব্যথা, ঘাড়ে ব্যথা এখন আছে না, ঘাড়ে ব্যথাটা নেই, কোমরে ব্যথা ছিল, কোমরে ব্যথাটা আছে অল্প আছে। কিন্তু তাকে ওষুধ দেওয়ার জন্য এই যে কনস্টিপেশন, আর তার সাথে কি পেয়েছিলাম, ইনি মিষ্টি খেতে খুব ভালোবাসতেন, প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসেন, মাংস খেতে ভালোবাসেন, আর সমস্ত খাবার দাবার গরম খান এবং সিম্প্যাথেটিক ছিল, প্রচণ্ড সিম্প্যাথেটিক। আর আরেকটি লক্ষণ যেটা পেয়েছিলাম, ইনি কোনো কাজ যদি করতেন সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত উনি শেষ না দেখে ছাড়তেন না। কাজে লাগতেন না, করতেন না, কিন্তু যদি কোনো কাজে হাত দিয়ে ফেললো সেই কাজে তিনি শেষ দেখে ছাড়বেন। আর তার সাথে কি পেয়েছিলাম, কোম্পানি ডিজায়ার পেয়েছিলাম। আরেকটি জিনিস পেয়েছিলাম কি না, উনি যে কোনো কিছু করবার আগে চিন্তা ভাবনা করেন, আর পয়সা করি কিন্তু যখন তখন যেভাবে খুশি খরচা যে করে ফেলবে সেটাও নয়। এই লক্ষণগুলির উপরে নির্ভর করে সেই সময় তাকে আমি দিয়েছিলাম লাইকোপোডিয়াম 0/1 দেওয়াতেই তার এই কাশি, গায়ের চুলকানি এবং কনস্টিপেশন এবং স্পন্ডিলাইটিসের ব্যথা হয়ে গেছে। তো পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কারণ পারমিশন ছাড়া তো ভিডিও করা যায় না। অশেষ ধন্যবাদ আমার মাস্টারমশাইকে, আমি মানে এই চিকিৎসা করতে পেরে আমি নিজেকেও ধন্যবোধ করছি।